হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর একটা ভিডিও করছি। পার্টিকুলার একটা করে পেয়ার ভিডিও করব, কন্টিনিউ কদিন দেওয়ার ইচ্ছা আছে। এক পিস করে এই ভিডিও, মানে একটা পেয়ারের ভিডিও অ্যাকচুয়ালি, কোনো এডিট করবো না ভিডিওতে। তো আজকে দেখাবো হচ্ছে আমার এই পেয়ারটা, বা এই পেয়ারটার সম্বন্ধে আমি বলবো। এই পেয়ারটা হচ্ছে আমার দুটোই বোথ সাইড লাস্ট ইয়ার 458 গয়া রিটার্ন, ঠিক আছে। তার মধ্যে এই মাদিটা, এই ফিমেল পাড়াটা হচ্ছে আমার 355 কিলোমিটারে ফার্স্ট পজিশন পাওয়া। তো দেখাই একটু, একা আছে, ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে। এই যে নটটা 458 কিলোমিটারতে রিটার্ন আছে। নটটার জেনারেশনে প্রচুর পায়রা আমার বাড়িতে রেজাল্টও আছে, এবং ওরা অনেক দূর থেকে আসে। ওদের কোলে দুটো বাচ্চাও হয়েছে। একটা পাইট হতে পারে, ব্লু চেকার পাইট। নটটা সামনে দিয়ে দেখাই। বেশি হাতে ধরে দেখাচ্ছি না, পায়রা বাচ্চা টাচ্চা খাওয়াচ্ছে, পেটে খাবার আছে, ঠিক আছে।